আসসালামু আলাইকুম। এখন আমি আছি সদরঘাট, যেখানে কিনা বিকেল বেলায় আমি চলে আসলাম। আপনারা অনেকে ভাবতে পারেন লঞ্চ ছাড়বো ৯টায়, আর আমি বিকেল বেলায় কেন আসলাম? একটা কারণে আর কি আমার বিকেল বেলা আসতে হয়েছে। আপনারা দেখতে পাইতেছেন ঢাকা নদী বন্দর টার্মিনাল ভবন ২। এখানে যে বড় বড় লঞ্চ দুটো দেখতে পাইতেছেন, এই দুটো আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে সদরঘাট থেকে। আর আমি এখন বসে আছি শৌলা মুলাদি লঞ্চে। আমি অপেক্ষা করতেছি আমাদের নন্দীর বাজার বরিশালের লঞ্চের জন্য, যেটা কিনা এখন সোয়ারিঘাট আছে। সোয়ারিঘাট থেকে সদরঘাট আসবে ৬টার দিকে। ৬টার দিকে আসার পর লঞ্চ ছাড়বো ৮:৩০টার দিকে। এতক্ষণ আমার বসে বসে সময় পার করতে হবে।